দেখতে পাচ্ছেন ইনভার্টার কি গ্যাস ব্যবহার করা হয়েছে, R32 গ্যাস ব্যবহার করা আছে, স্লিপিং মোড আছে, এনার্জি সেভিং, অটো রিস্টার, সুপার গুড সবই আছে। অন্যান্য কোম্পানি থেকে অ্যাঙ্গেল কিনতে হয় আলাদাভাবে, আমাদের কোম্পানি থেকে আপনাকে অ্যাঙ্গেল ফ্রি, অ্যাঙ্গেল আলাদাভাবে কিনা লাগবে না। আচ্ছা, এগুলো একদম ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি। অন্য কোম্পানি হয়তো ফ্রি ওয়াশটা 1 বছর দেয়। আচ্ছা, আমাদের ভীষণ একটা ঘোষণা আছে যেটা প্রতি বছর ক্যাম্পিং চলে, ডিসেম্বর জানুয়ারি মাসের শুরু দিয়ে বা ডিসেম্বর শেষ দিয়ে একটা ক্যাম্পিং চলে। প্রতি বছর যারা ক্যাম্পিংয়ে ওয়াশ করে নেবে তারা ফ্রি পাবেন। সেটা আপনি 1 বছর করেন আর 5 বছর করতে পারেন, 10 বছর করতে পারেন, যত বছর করতে পারেন। ইনভার্টারের মধ্যে ওয়াইফাই, ভয়েস কন্ট্রোল, হট অ্যান্ড কুল, যেটা আপনি শীতও ব্যবহার করতে পারেন, গরমে ব্যবহার করতে পারেন। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আছি একদমই এক্সক্লুসিভ একটা শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা একদম সুলভ মূল্যে ভীষণের এসিগুলো কিনতে পারবেন। আর যেহেতু গরম চলে আসছে, এই উপলক্ষে স্পেশাল সব এসিগুলো এখন কালেকশনে আছে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন। আর আমাকে হেল্প করবে এই ভিডিওতে ইমাম ভাইকে আপনারা অনেকেই চেনেন, আর যারা চেনেন আজকের মতো চিনে নেন। ভাইয়া কিন্তু ভীষণ এক্সক্লুসিভের অনার। ওনার কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা টিভি, এসি, ফ্রিজ এভরিথিং কিনতে পারবেন। বাট আজকে আমরা এসি নিয়ে কথা বলবো। ইমাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি। সো আজকে আমাদের কি কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া? আমরা ফ্যামিলি সাইজের জন্য যে এসিগুলো প্রয়োজন দৈনন্দিন জীবনে, ওই এসিগুলো নিয়ে কথা বলবো। ওকে, ছোটখাটো কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এটা হচ্ছে আমাদের ভীষণ একটা এক্সক্লুসিভ শোরুম, দেখতে পাচ্ছেন, ভীষণ একটা অফিসিয়াল শোরুম। রাইট। সো আপনি যে কোনো প্রোডাক্ট বাংলাদেশে যেই প্রান্তে থাকেন, বান্দরবন, সুন্দরবন, প্রত্যেকটা এলাকাতে আপনি সেটিং ফ্রি পেয়ে যাবেন, সার্ভিসের সময় সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ডেলিভারি ফ্রি ব্যবস্থা রাখছি আমরা, কারণ রমজান মাস অনেকে কষ্ট করে আসতে পারবে না, কোনো খরচ দেওয়া লাগবে না। ঢাকার মধ্যে হলে আপনার বাসার নিচতলা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, কুরিয়ার অফিস পর্যন্ত, কোনো খরচ দেওয়া লাগবে না। অন্যান্য কোম্পানি এসি কিনতে হলে এসি কিনতে হয় এক জায়গা থেকে, অ্যাঙ্গেল কিনতে হয় আরেক জায়গা থেকে। হয়তো আমরা দেখি সাধারণত চায়না এসি যারা কিনেন, বিভিন্ন নামে বেনামে যে এসিগুলো কিনেন, হয়তো 5,000 টাকা কমের জন্য বিভিন্ন লোকাল এসিগুলো নিয়ে যাচ্ছেন। একটা জিনিস হিসেব করে দেখেন, দিন শেষে কিন্তু এমনিতে আপনার কাছে মনে হচ্ছে 5,000 টাকা কম, আসলে এসির দাম 5,000 টাকা কম, কিন্তু আপনাকে দিন শেষে অ্যাঙ্গেল ওদের থেকে টাকাটা কিনে নিতে হয় 2,000 টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা, ডেলিভারি করতে লাগে আর 2,000 টাকা, বাসার সেটিং এর জন্য আলাদা চার্জ দেয় 2-3,000 টাকা। দিন শেষে কিন্তু ব্র্যান্ডের সমান পড়েই যাচ্ছে। এই জন্য চেষ্টা করবো একটা ব্র্যান্ডের এসি নেওয়ার জন্য, অন্তত দিন শেষে আপনি ভালো থাকবেন। তো অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই, বাংলাদেশে এত কোম্পানিতে আমি ভীষণটা কেন নেব, মানে কেন এটা চয়েসে রাখবো? আচ্ছা, এটার পিছনে কিছু রিজন আছে। শুধু নামে ব্র্যান্ড হলেই হবে না, ফিজিক্যালি কোনো কিছু থাকতে হবে প্রোডাক্টের মধ্যে। যেমন কি দেখে আপনি একটা ভালো ব্র্যান্ড চিনবেন? প্রথম হচ্ছে এসি কেনার আগে খেয়াল রাখবেন গ্যাস, কি গ্যাস ব্যবহার করা হয়। আচ্ছা, অনেক ভালো ভালো কোম্পানি তারা গ্যাসটা উল্লেখ করে না, লোকাল গ্যাস হওয়ার কারণে উল্লেখ করে না, উল্লেখ করে মানুষ নিবে না। আমাদের ভীষণে এসি গ্যাস ব্যবহার করা হয় R410 এই গ্যাস, আর হচ্ছে R32 গ্যাস। R32 গ্যাস ইকো ফ্রেন্ডলি গ্যাস, R410 এই গ্যাস, মানে এই দুইটা গ্যাসের বাইরে কোনো গ্যাস পাবেন না আমাদের ভীষণের এসিতে। আচ্ছা, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুইটা গ্যাস এবং সবচেয়ে মানে সুস্বাস্থ্যের মধ্যে এই এসিগুলো ব্যবহার করা হয়। মানে এইগুলোতে হলে কোনো রোগ বালাই হয় না। মানে অনেক লোকাল এসির কারণে আপনার গ্যাসের কারণে কিন্তু ঠান্ডা জনিত সমস্যা হয়, বাসার দেয়ালে সমস্যা হয়, প্রচুর সমস্যা। মানে এগুলো হচ্ছে ভাই ইকো ফ্রেন্ডলি গ্যাস। হ্যাঁ, ইকো ফ্রেন্ডলি গ্যাস। ইভেন আরেকটা মেজর জিনিসে কাজ করে, সেটা হচ্ছে যে আমাদের দুর্ঘটনা হয় না, আগুন টাগুন জ্বলে যায়, আপনি এটা থেকে সেফ থাকবেন। ভীষণের এসিতে এখন পর্যন্ত একটা রেকর্ড পাবেন না যে ভীষণ এসি ব্লাস্ট হচ্ছে, এরকম কোনো রিপোর্ট পাবেন না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আচ্ছা, আর যাই হোক, আমরা একটু কাজের কথা বলি। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম নিয়ে একটু ধারণা দিই। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম হচ্ছে ইনভার্টার 10 বছর, যারা নন ইনভার্টার নেবেন তাদের জন্য 5 বছর। ওকে। আর ইনভার্টার তারাই নেবেন যারা বিদ্যুৎ বিল বেশি সাশ্রয় করতে চান, তাদের জন্য ইনভার্টার। আর নন ইনভার্টার হচ্ছে যারা আপনার অল্প সময়ের জন্য ব্যবহার করতে চান, তারা নন ইনভার্টার নেবেন। অলরাইট। আচ্ছা, এবার আসি আপনার প্রোডাক্ট দেখো, এর ফাঁকে ফাঁকে কিছু কথা বলবো। ওকে। এইটা হচ্ছে আমাদের 1 টনের নন ইনভার্টার একটা এসি। আমরা সাধারণত কিন্তু জানি যে নন ইনভার্টার এসিতে প্রচুর বিদ্যুৎ বিল আসে, কথা সত্য, এটা মিথ্যা কিছু না। কিন্তু ভীষণ এমন একটা আপনার টেকনোলজি ব্যবহার করা আছে, এটার মধ্যে দেখেন এনার্জি সেভিং আছে, নন ইনভার্টার মধ্যে এনার্জি সেভিং আছে। রাইট। তো তুলনামূলকভাবে রেগুলার এসি থেকে কিছুটা কমই আসবে বিদ্যুৎ নন ইনভার্টারের মধ্যে। তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছর, যেহেতু বলছি নন ইনভার্টার। এটা আপনার ওয়াটার সুইং আছে, সুপার কুইট অপশন আছে, রিস্টার্ট অপশন আছে, এনার্জি সেভিং আছে, স্লিপিং মোড আছে, খুব সুন্দর একটা ডিজাইন। তো এই এসিটা আমাদের বর্তমান বাজার মূল্য, যখন আমরা ভিডিও করতেছি, বাজার মূল্য হচ্ছে 47,900 টাকা খুচরা মূল্য। 47,900 টাকা। ওকে। এটা হচ্ছে আমাদের খুচরা মূল্য। সারা বাংলাদেশে আমাদের যতগুলো শোরুম আছে, এখানে খুচরা বিক্রি হবে 47,900 টাকা। ওকে। বাংলাদেশে আমাদের হাজার হাজার ব্রাঞ্চ আছে, সারা বাংলাদেশে সব ব্রাঞ্চ এখন যে অফারটা দেবো, সব ব্রাঞ্চে অফারটা নাই। কারণটা হচ্ছে এই অফারটা তারাই দিতে পারবে, পাইকারি অফারটা, যাদের পাইকারি অনুমোদন আছে। আপনি বলতে পারেন ভাই, আমাদের ভীষণের ব্রাঞ্চ তো আমাদের বাসার পাশেই আছে, 1 তলা থেকে 10 তলা পুরোটাই ভীষণ শোরুম, বিশাল বড় শোরুম। তারা তো এই প্রাইসটা দিতে পারতেছে না, তারা দিতে পারবে না। এই কারণে যদি তার হোলসেল অনুমোদন থাকে তবেই সে দিতে পারবে। আচ্ছা, যার কাছে হোলসেল অনুমোদন নাই, 10 তলা না 20 তলা শোরুম হলে সে দিতে পারবে না। আচ্ছা, এটা বলে দিলাম, কারণ অনেকে যা ঝামেলা বাজান। তো এইটা আমাদের খুচরা মূল্য 47,900 টাকা। এখন আমরা এটা পাইকারি রেট কত দিচ্ছি? আচ্ছা, পাইকারি রেট দিচ্ছি মাত্র 40,700 টাকা। 40,700 টাকা। 40,700 টাকা। এই টাকার মধ্যে ডেলিভারি ফ্রি। আচ্ছা, প্রত্যেকটা এসির সাথে 10 ফিট করে পাইপ পেয়ে যাবেন, পাইপ ফ্রি, 10 ফিট কপার পাইপ ফ্রি। এর মধ্যে যেটা বলছিলাম ইম্পর্টেন্ট পয়েন্ট, অন্যান্য কোম্পানি থেকে অ্যাঙ্গেল কিনতে হয় আলাদাভাবে, আমাদের কোম্পানি থেকে আপনাকে অ্যাঙ্গেল ফ্রি, অ্যাঙ্গেল আলাদাভাবে কিনা লাগবে না। আচ্ছা, এগুলো একদম ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি।
যেদিন আজকে এসি ক্রয় করছেন, আজকে আপনার সাথে লেনাদেনা পরিশোধ আর কোনো টাকা পয়সা বাকি নেই, আগামীকাল আপনাকে সেটিং করে দেওয়া হবে ফ্রি। যদি একদিন সময় দেয় সেটিং ফ্রি পাবে। তো এখন দেখাবো আমরা 1 টনের মধ্যে ইনভার্টার, যারা ইনভার্টার এসি নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 1 টনের ইনভার্টার। এটা কম্প্রেসার 10 বছর, স্পেয়ার পাওয়ার 2 বছর। আর আমাদের এসিতে একটা সুবিধা আছে, যেটা হচ্ছে অন্যান্য কোম্পানি হয়তো ফ্রি ওয়াশটা 1 বছর দেয়। আচ্ছা, আমাদের ভীষণ একটা ঘোষণা আছে, যেটা প্রতি বছর ক্যাম্পিং চলে, ডিসেম্বর জানুয়ারি মাসের শুরু দিয়ে বা ডিসেম্বর শেষ দিয়ে একটা ক্যাম্পিং চলে। প্রতি বছর যারা ক্যাম্পিংয়ে ওয়াশ করে নেবে তারা ফ্রি পাবেন। সেটা আপনি 1 বছর করেন, আর 5 বছর করতে পারেন, 10 বছর করতে পারেন, যত বছর করতে পারেন। ক্যাম্পিং এর সময় যদি করেন নেন, প্রতি বছর আপনি ফ্রি নিতে পারবেন, যেটা অন্য কোম্পানি শুধুমাত্র 1 বছর দেয়। আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো দিক। তো এই এসিটাতে আপনি কি গ্যাস ব্যবহার করা হয়েছে? এই এসিটাতে আপনার 32 গ্যাস ব্যবহার করা আছে, দেখেন ইকো ফ্রেন্ডলি 30 গ্যাস আর 32 ইউজ করা আছে। হ্যাঁ, এটা এনার্জি সেভিং, অটো স্টার্ট আছে, সুপার কুইট, অটো সুইং সবই আছে। তো এই এসিটা হচ্ছে আমাদের খুচরা মূল্য বর্তমান 52,400 টাকা। 52,400 টাকা, হ্যাঁ রেগুলার প্রাইস। এটা আমরা পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র 44,500 টাকা। 44,500 টাকা। যাদের কাছে মনে হয় ভাই দাম তো খুব অনেক বেশি, অবশ্যই ভীষণের এসি নিলে তো অবশ্যই ভীষণের আরেকটা শোরুমে যাচাই করতে হবে। আপনার বাসার পাশে একটা ভীষণের শোরুমে যায়, মডেল নাম্বার দেখে স্যার জিজ্ঞেস করেন দ্যাট টন ইনভার্টার কত নেয়। যদি মনে হয় যে আমাদের প্রাইস কমে নেয়, আপনি যে ফোন কল আমার কাছে 2 মিনিট টাকা খরচ করছেন, এই টাকা আমি ব্যাক করে দেবো ইনশাল্লাহ। তো এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস, পাইকারি প্রাইস 44,500। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের ভীষণ শোরুমে কখনই হোলসেল অনুমোদন যারা আছে তারা দিতে পারবে, তাদের অনুমোদন না তারা জীবনে প্রাইস দিতে পারবে না। রাইট। তো এটা ডিসকাউন্ট থাকবে 44,500 টাকা, এবং ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি, 10 ফিট পাইপ ফ্রি, একদিন সময় দিলে বাসা সেটিং ফ্রি। ফ্রি। আচ্ছা, এবার আসি 1 টন ইনভার্টারের মধ্যে ওয়াইফাই, ভয়েস কন্ট্রোল, হট এন্ড কুল, যেটা আপনি শীতও ব্যবহার করতে পারেন, গরমে ব্যবহার করতে পারেন। আচ্ছা আচ্ছা, ওই সিটা যারা নিতে যাচ্ছেন লুক লাইক সেম হবে। এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, ইনভার্টার, হিটিং এন্ড কুলিং, ওয়াইফাই সিস্টেম আছে, সব সুবিধা আছে এটার মধ্যে। তো এই এসিটা দিয়ে হচ্ছে আপনি ভয়েস কন্ট্রোল করতে পারবেন, রিমোট লাগবে না। এসিকে বন্ধ করতে বলে বন্ধ হবে, চালু করতে বলে চালু হবে, মানে যা বলেন তাই শুনবে, যেটা আমরা টিভিতে দেখি। হ্যাঁ, এটার মধ্যে অনেকে জিজ্ঞাসা করেন ভাই ওয়াইফাইয়ের কাজটা কি? ওয়াইফাইয়ের একটা কাজ আছে, ধরেন আপনার অনেক সময় কারেন্ট চলে গেলে এসি কিন্তু যে অন ছিল আপনার মনে নাই, আপনি অফিসে চলে গেছেন, অফিস যাওয়ার পর মনে হচ্ছে আমার বাসাতে এসি চলতেছে। এখন তো আপনার সম্ভাবনা বাসা থেকে অফিস থেকে বাসায় যাওয়া, সেক্ষেত্রে আপনি মোবাইলের মাধ্যমে এসিটাকে বন্ধ দিতে পারেন সেই অফিসে বসে থেকে। এটা ভালো একটা দিক। নাইস। হিটিং অ্যান্ড কুলিং, এটার কাজ কি? সাধারণত আমরা জানি যে এসি গরমকালে আসলে আমাদের এসির একটা প্যারা ওঠে, যে না এসি আমার লাগবে, এটা লাগবেই। কিন্তু এই এসিটা দিয়ে আপনি শীতকালে চাইলে ব্যবহার করতে পারেন, গরমে ব্যবহার করবেন, শীতকালে ব্যবহার করবেন। মানে এখন আগে একটা এসি 6 মাস ব্যবহার করলে 6 মাস পরে থাকতো, এখন আর পরে থাকার সুযোগ নেই। টাকাতে জিনিস কিনে পরে থাকবে কেন? শীতকালে ব্যবহার করবেন, পুরো রুমটাকে আপনি গরম করে দিবে। আচ্ছা, তো এই 1 টন ইনভার্টার ওয়াইফাই ভয়েস কন্ট্রোল যেটা হট এন্ড কুল, ওইটা আমাদের খুচরা মূল্য 54,400 টাকা। 54,400 টাকা আর রেগুলার প্রাইস। আর আমরা এটা পাইকারি দিচ্ছি মাত্র 46,200 টাকা। অনলি 46,200 টাকা। 46,200 টাকা। ওকে, নাইস। এইবারে আসে 1.5 টন। 1.5 টন আর নন ইনভার্টার নিয়ে কথা বলবো না, যারা নিতে চান যোগাযোগ করবেন, ফোন দিয়ে আসে নিতে পারবেন। কারণ ভিডিওটা শর্ট করার জন্য আমরা মূল কিছু পয়েন্ট ধরে কথা বলবো। এইটা হচ্ছে 1.5 টনের ইনভার্টার এসি। ওকে, দেখতে পাচ্ছেন ইনভার্টার, কি গ্যাস ব্যবহার করা হয়েছে? আর 32 গ্যাস ব্যবহার করা আছে, স্লিপিং মোড আছে, এনার্জি সেভিং, অটো রিস্টার, সুপার কুইট সবই আছে। হ্যাঁ, এটাও ওয়ারেন্টি 10 বছর। এটার সাথে কপার পাইপ পেয়ে যাবেন, 10 ফিট অ্যাঙ্গেল পাবেন, সবগুলোর সাথে ডেলিভারি ফ্রি আছে, কোনো খরচ দেওয়া লাগবে না। যারা মনে করতেছেন ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট তো দাম তো অনেক বেশি, 5-7 টাকা হলে আমি কমে এসি পাচ্ছেন, চাইনিজ প্রোডাক্ট পাচ্ছেন, আনঅফিশিয়াল প্রোডাক্ট পাচ্ছেন, হয়তো দিন শেষে 5-7 টাকা আপনি কমে নিতে পারছেন, এটা সত্য, অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু দিন শেষে কিন্তু আপনাকে খরচ এটা সমানই পড়তেছে। কিভাবে? ওই যেটা বলছিলাম, অ্যাঙ্গেল কিনবেন 2,000 টাকা দিয়ে, সেটিং করবেন 3,000 টাকা দিয়ে, ডেলিভারি নেবেন 2,000 টাকা, ঘুরায় ফিরে 5,000 টাকা আপনার পড়েই যাবে। তাহলে ভাই আপনি একটা ভালো এসি নেন না 5,000 টাকা খরচ করে, আর 32 গ্যাস পাচ্ছেন, আর কি দিবে আপনাকে? সেটাই। আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার খুচরা মূল্য 72,400 টাকা ইনভার্টার 1.5 টন। ওকে, খুচরা মূল্য 72,400 টাকা। আমরা আপনাকে দিচ্ছি মাত্র 61,500 টাকা। 61,500 টাকা। যারা ভীষণে এসি নিতে চাচ্ছেন, সিদ্ধান্ত নিছেন, বাসার পাশে শোরুম থাকলে যাচাই করবেন আগে, এরপর এসি ক্রয় করবেন, এটা আমার মতামত। ওকে, আপনার কষ্ট টাকা আমি বলি না আপনি 500 টাকা বেশি দিয়ে এসি নেন, অবশ্যই 500 টাকা সেভ করে আপনার জন্য দরকার, অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু যাচাই বাছাই করতে তো না নাই। যদি কেউ মনে করেন যে আমাদের বাসার পাশে ভীষণ শোরুমে আপনি আমাদের চেয়ে কমে দিচ্ছে, আপনি ফোন করে আমার কাছে 2 মিনিট 2টা টাকা খরচ করছেন, টাকা আমি ব্যাক করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আপনার রাইটস আছে, আপনি একটু যাচাই বাছাই করে দেখেন এর চেয়ে কমে পাচ্ছেন কিনা। অবশ্যই অফিসিয়াল শোরুম হতে হবে, অবশ্যই। তো এই এসিটা আসছে তাহলে 61,500 টাকা। 61,500। এবার আসছি ঠিক এই মডেলের মধ্যে, ইনভার্টারের মধ্যে হট এন্ড কুল ওয়াইফাই ভয়েস কন্ট্রোল যেটা। আচ্ছা, ইনভার্টার ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, ইনভার্টার পাচ্ছেন, হিটিং এন্ড কুলিং পাচ্ছেন। এটা হচ্ছে R410 গ্যাস, এটা ওয়াইফাই ব্যবহার করা আছে, যেটাকে অ্যাকচুয়ালি আমরা বলি রিয়েল স্মার্ট এসি যেটাকে বলা হয়। তো এই স্মার্ট এসিটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 74,400 টাকা। 74,400 টাকা। আর এটা আমাদের পাইকারি মূল্য মাত্র 63,500 টাকা। অনলি 63,500 টাকা। তাহলে হিসাব করে দেখেন একটা এসিতে আপনার কত টাকা কমে গেল, প্রায় 12,000 টাকা কাছাকাছি। রাইট।
তো এই 12,000 টাকা কিন্তু আপনার এক্সট্রা সেভ। এর মধ্যে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি। ঢাকার মধ্যে হলে আপনার বাসার নিচতলা পর্যন্ত পৌঁছে দিচ্ছি, যতটুকু পর্যন্ত গাড়ি যাবে। ঢাকার বাইরে যদি অন্যান্য কোনো জেলা হয়, কুরিয়ার অফিস পর্যন্ত ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, 1 টাকা নিচ্ছি না। অ্যাঙ্গেল ফ্রি দিচ্ছি, একদিন সময় দিবেন, টাকা পরিশোধের সেটিং ফ্রি পেয়ে যাবেন। ফ্রি পেয়ে যাবেন, রাইট। তো এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস আসতেছে 63,500 টাকা। 63,500 টাকা, ওকে। এবার আসি 2 টন মধ্যে, যারা 2 টন এসি নিতে যাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 2 টন ইনভার্টার। নন ইনভার্টার যারা নিতে পারবেন, ফোনে যোগাযোগ করবেন। তো ভিডিও শর্ট করার জন্য সবগুলো মডেল দেখাবো না। এটা হচ্ছে ইনভার্টার একটা এসি। এটা হচ্ছে আপনি দেখেন R32 গ্যাস ব্যবহার করা আছে, স্লিপিং মোড আছে, এনার্জি সেভিং আছে, অটো সুইং আছে, সুপার স্পিড আছে, সব কিছু আছে এটার মধ্যে। এটা আমাদের 82,400 টাকা দেখতে পাচ্ছেন। এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 70,000 টাকা, তার মানে 12,000 টাকা আপনার এক্সট্রা সেভ। এই 12,000 টাকা কিন্তু আপনার বাসার পাশে যে শোরুম আছে ওরা প্রফিট করে, কারণ ওরা তো খুচরা সেলার, সারা মাসে ব্যাচে 2-4-5টা, ওরা তো অনেক টাকা প্রফিট দিতেই হয় কোম্পানিকে। আর আমরা পার ডে হিউজ সেল করি, আমাদের 500 টাকা যদি কোম্পানিকে প্রফিট দেয় অনেক টাকা। সো এইটা 70,000 টাকা করে আপনি নিতে পারবেন, অ্যাঙ্গেল ফ্রি আছে, ডেলিভারি ফ্রি, একদিন সময় দিলে সেটিং ফ্রি। ওকে, সো আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। হোপ ভিডিওটা আপনার ভালো লাগছে। স্পেশালি এই সময় যদি বেস্ট এবং রিলায়েবল কোনো কোম্পানির এসি কিনতে চান, আমি মনে করি ভিশন ওয়ান অফ দি বেস্ট। তারপর ডিসিশন আপনার, দিন শেষে টাকা আপনার। ভালো লাগলে অবশ্যই চলে আসবেন শপে। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।